গাইবান্ধা থিয়েটারের আয়োজনে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক মমিনা চৌধুরীর একক নাটক লাল জমিন। আসিও আসিও কন্যা আসিও দুয়ারে, আসিও আসিও কন্যা আসিও দুয়ারে। এগো ধান দেব দুব্বা দেব পরাণ দেব তোরে কন্যা, ধান দেব দুব্বা দেব পরাণ দেব তোরে কন্যা। আসিও দুয়ারে কন্যা আসিও দুয়ারে, আসিও আসিও কন্যা আসিও দুয়ারে। এগো সিঁদুর বরণে টিপ দেব জবা দেব চুলে কন্যা, বসিও শিয়রে। কেমন নির্লজ্জ দেখেছো? বেহায়া শুক্রা একখানা। এ তো কেবল আজ নয়, নিত্য দিনের বেহায়াপনা। এই পথ ধরে হাঁটতে হাঁটতে, না না, এ তো হাঁটা নয়, এ যেন নৃত্যের তালে তালে দোলা। এ পথ এমনই পথ, নাসায় সর্বাঙ্গ, কেঁপে ওঠে বুকের দোতারা। আর তখন তার বয়স যদি হয় ঠিক ঠিক 13। আমার বাপের ভিটা থেকে 1.5 কোষ দূরে মানিক বিলের কোল ঘেঁষে উটের পিঠের মতো যে মাটি জেগে থাকে, তারই আল পথের ভারী সৌন্দর্য এটা। নিত্যদিন সেই চেনা পথে যখন তখন চলাচল, ছন্দ তাল নৃত্যের বাহার। আর তখনই ওই ছোকরা পেছন থেকে গেয়ে ওঠে গান, আসিও আসিও কন্যা আসিও দুয়ারে। ওই বয়সে না বুঝি প্রেম, না বুঝি মায়া, কেবলই মনটা চায় মানিক বিলের শেষ মাথাটা যেন না পুরা। ধুধু প্রান্তর অথই সাগর, তারই ছবি কেবল মনে তিনি মাছের মতো উকি ঝুঁকি মারে। বুঝি না, এ কি সুখ নাকি কষ্টের সুর? দেহটা অবশ করে, মনটা থেকে থেকে হারায়, বাবুই পাখির বাসার দিকে সে কাটে দিনমান। বানসি আমার অন্তরে, রওনা দিতেই সেই নাচুন, বুকের দোতারার তার বেজে ওঠে ফের। ভালোবাসার পঙ্খী বানসি বানসি আমার অন্তরে, কুহু কুহু ডাকে সেজে সেজে ভেতর বাহিরে বন্ধু আমার অন্তরে। গগন কাকার জোয়ান ছেলেটা আলপথে সরুনালিতে জলের পথ পরিষ্কার করার ছলে ফের গিয়ে ওঠে দুকলি। এ তো গান নয়, বেহায়াপনা। কচি পায়ের নুপুর বাঁধা ছন্দে তখন হোঁচট লাগে। বোল ফোটা শিশুর মুখে যেমন কেবলই জড়াই কথা, তেমনি জড়াই চরণ দুখানা। সে কি জাদুকর কোনো, কেবলই পেছনে টানে, বুকের মধ্যে গোপনে রাখা রঙিন রুমালখানি উড়ে যেতে চায় তার পানে। জাদুকরের মন্ত্র ছাপিয়ে চোখের সামনে ভেসে ওঠে মায়ের কঠিন মুখখানা তখন, তার আদেশ নির্দেশ শাসন। ফজরের রক্তে অজুর অবসরে মার বয়ান। অচেনা পুরুষ, হোক সে বৃদ্ধ অথবা যুবক, কি হবে তার পর্দা তখন? জাদুকরের মন্ত্র হার মানে মায়ের নির্দেশের কাছে। পা দুইখানা সামনে চলে, 1 পা 2 পা। বেহায়া জাদুকর আর ডাকে না পেছন থেকে, পা দুখানে এগিয়ে গেলে কি সামনে চলা হয়? তবুও চলে পা মায়ের নির্দেশ মেনে। হঠাৎ উত্তর পূর্ব কোণ থেকে একটা মিষ্টি বাতাস শরীরে কম্পন তোলে, সুবাস ছড়ায়, ভুলে যায় আশপাশ, মনের মধ্যে উকি দেয় অচেনা আভাস। একই তবে জাদুকরের দ্বিতীয় খেলা, গানের কলি পাগলা সুবাস পেছন ধরে মায়াবী টান। বিল ঘেঁষেছে ওদিকে মানুষ নাই, ধুধু প্রান্তর,
নানান বয়সের ফড়িং খেলা করে চারপাশ আমার। ফড়িং ধরবার বাসনা জাগে না মনে, ওই মিষ্টি পাগলা সুবাস জড়িয়ে ধরে আমারে। একবার মনে হয় এই সুবাস চিনি, অনেক চেনা। খুব ছোট যখন তখন এক ঈদুল ফিতরের সকালে বাবা মরে কোলে নিয়ে নামাজের মাঠে যায়। বাবার গলা জড়িয়ে ঈদগাহে যেতে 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 ওই সুবাস এসেছিল বাবার শরীর থেকে আমার নাকে। সেই সুবাস মেখেছে কি আজ ওই জাদুকর? এই প্রথম আচমকাইদের সুখ ছুঁয়ে যায় শরীর অন্তর। পেছন থেকে টানে জাদুকরের মায়া ছলনা, মায়ার জাল পেছনে ফেলে শরীর আমার সামনে চলে। হে যেন ভরা আষাঢ়ের দিনে উজান ঠেলে সামনে চলা, তেমনি চলে চলে চলে। এ যদি হয় নষ্ট ছলনা, মায়াবী খেলা, মন আমার হঠাৎ বাপের ভিটার নিশানাটা দেখে নিতে চায়। যেই না মুখখানা ঘুরিয়ে দৃষ্টি দিয়েছি, ও বাবা, সে এক মহাকাণ্ড। মধ্যবিলের আটক জলে ফুটে আছে শতেক পদ্ম, এ তারই সুবাস। মনটা অপরাধী হয়ে যায়। নিজের বিল, নিজের জল, স্বজনের মতো আপন পদ্ম, তারে আমি চিনি নে, এ কেমন কথা। মিশাই করেছি জাদুকরের সাপ সাপান্ত। আমার বুকের সাদা ধবধবে জমিনে জাদুকরের জন্য এক ফোঁটা রং লাগে। রঙের রঙও আমি বুঝে ফেলি। খুব নিকটে ফুটে থাকা লাল পদ্মের উপর ফাল্গুন সকালের মাতাল বাতাসের পিঠে চড়ে যে সূর্যালো এসে পড়ে, হে তার মতো। আগুন করে খেলা শৈল, আগুন করে খেলা, মন পদ্মের খেলা শৈল, আগুন করে খেলা। জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেখাই আইলাম ওই জলে গিয়াছিলাম সই। সোনার পিঞ্জুরা সই গো রূপার তাঙ্গুনি। মানিক বিলের শেষ মাথা থেকে ফিরছিলাম একদিন। বয়স তখন 13 ডিঙিয়ে আরো কয়েকদিন, সব কিছু ঠিকঠাক। পরনে ঘন মেঘের রঙের শাড়ি, পায়ে মল, মাটিতে গোড়ানি ভেজালো সাপ সাপ জল। ওই পথে ওই জলে নেত্য যেমন তালে তালে তেমনি সেদিন। শুধু ছিল না জাদুকরের গান, আর মায়াবী চলে পেছন ধরে টান। বাতাস গান কয়, ফিরবার কালে সে উত্তরের কাশবন গান কয়। গান কয় গোড়ালি ভেজা সাপ সাপ জল। নাই কেবল জাদুকরের সল। জাদুকর, ও জাদুকর, পদ্ম বিলে পদ্ম হব, হব মাতাল হাওয়া। জাদুকর, জাদুকর শুনতে কি পাও? তোমার বুকের পঙ্খী হব গো হব, এই না মনের সারে বন্ধু আরে। ছি,
বুড়ি কেউ কি দেখেছে নাকি শুনেছে? এই গান কেন এলো কণ্ঠে? এ কি জাদুকরের গানের জবাব হয়ে গেল না? চোখ দুইখানা আকাশ পানে, মায়ের শাসন গহীন পরাণে। হঠাৎ পেছন থেকে একটা হাত চোখের সামনে, একখানা লাল ঝিপঝিপে সাপ সেই হাতে ধরা। ও বাবা, সাপুরে একজন, ঝাঁকড়া চুল, কোমরে বাঁশি, বইয়ের মলাটের ছবির মতো মাথায় গামছা বাঁধা। বুঝি না কিছু, মুহূর্তে তেষ্টা পায়। মানিক বিলের সব জল মিটবে না তেষ্টা। বন্ধ চোখে কাটে আমার 1000 বছর। ভালোবাসার পঙ্খী বানসি, ভালোবাসার পঙ্খী বানসি, বানসি আমার নিত্যদিন বাড়ি থেকে বেরোবার কালে মা মোরে আয়তাল কুর্সি পরে মায়ের মুখখানা জুড়ায়, জুড়ায় আমার পরাণ। তেমনি সুর হয়ে কানে বাসে ওই গান। বুঝে ফেলি এ সাপুরে নয়, সেই জাদুকর। হাতে ধরা ওটা বিষধর সাপ নয়, গাঁও গ্রামের মেলা থেকে কেনা রঙিন চুলের ফিতা। জাদুকর হাতে রঙিন ফিতা আছে, নাচে সাপুরের হাতের চেয়ে, বিষধর সাপের চেয়ে অধিক কৌশলে। সাপের ভয় তবু কাটে না অন্তরে। এরপর সেই কামত, আকাশ পাতাল ফেটেছে অসীম, মাটির অতল থেকে উঠে আসা আগ্নেয়গিরির লাভা। নূহ আলাইহিস সালামের বন্যার ঢেউ ভাসিয়ে নেয় আমারে। অথই সাগরে ডুবে যাওয়া আমি কেবল খুঁজি পায়ের নিচে সামান্য মাটি। জাদুকরের এক হাত আমার চুলে খেলা করে, যেমন শৈশবে 3 প্রজাপতি নাচন করেছিল আমার খোপায়। বন্ধ নিঃশ্বাসে শীতল তখন আমি। মায়ের মুখখানা ফের ভেসে ওঠে। সম্মুখে তো কেউ নাই। মিঠুর বন্ধু মিঠুর বন্ধু লম্বা ছায়া হয়ে জাদুকর শূন্যে মিলায়। নিজের খোপা ছুঁয়ে দিতে ভয় পায়। ভয় নাকি লজ্জা বুঝি না তখন। ওই রঙিন চুলের ফিতা সত্যই বিষধর সাপ হয়ে খেলা করে আমার শরীরে। উঠে যায় রক্তর মতো ঊর্ধ্বপানে, আবার অতলে হারায়। মানিক বিলের মতো 3 বিলের জল এসে প্লাবন নামায় আমার 2 চোখে। সেই জল চোখে নিয়ে কাটে সারা রাত। 14 বছরের ছুঁই ছুঁই মাথায় এই প্রথম মায়ের চোখের আড়ালে তারই পাশে শুয়ে ঘুমের ভান করে অনিদ্রায় কাটে সারা রাত। 3 বিল চোখের জল মধ্যরাতে চোখ থেকে বুকে এসে প্লাবন নামায়, খেলা করে। চৈতের সেই সকালে রোদ হয়েছে শ্যানা, গ্রাস করেছে আঙিনা। আঙিনা পেরিয়ে সড়কের ওপারে মাঠ একখানা। দিন কয় হয় নিত্যদিন ওই মাঠে যাই। 1 শালিকে দুঃখ হয়, 2 শালিকে সুখ। ওই দিন কি কপাল আমার তাই না যাচাই করতে। 3টা কৃষ্ণচূড়ার গোড়া শুয়ে যেই না সড়কে ঢালবে নেমেছি মাঠের সমান্তরাল। ওমা, যেখানে শালিক ঘুরে ফিরে খাবে খুদকুরা, সেখানে জোয়ান মর্দ কয়জনা। এর আমারই বয়স জানা কয়েক, সবার হাতে লাঠি একখানা, লুঙ্গি মাল পোষা করে বাঁধা।
বুক চিতিয়ে কথা শুনছে পেছন ফেরা একজনা। যেই না বাবরি ছিল শরীরখানা পেছন থেকে নজরে আসে, অমনি মনে হয় পায়ের তলা ফুটো করে কি যেন উঠে আসে ঊর্ধ্বপানে। বুঝে ফেলে সেখানে সর্প, বিষধর কিনা বুঝি না, তবে শরীরে বয়ে চলে সরুনালার চিকন জলধারা। হায় হায়, এ সেই জাদুকর, কৃষ্ণবর্ণ পিঠ, হাতে ধরা বাঁশের মাথায় চাকুবাদা লাঠি একখানা। অচেনা চুম্বুকের টানে আরো কাছে যায়। হয় হয়, সেই জাদুকর। যুবকেরা শুয়ে পড়ে মাটি বরাবর, লাঠি চলে চারপাশ, শব্দ জ্যামিতি জানা ছাত্রী আমি বুঝে ফেলি লাঠি চলে 180 ডিগ্রি বরাবর। ভন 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 ভন, মুহূর্তে সে লাঠি হয়ে যায় বন্দুক, কামান, এরোপ্লেন ও জাহাজ। বাতাসে হেলে দিলে তার ডুব সাঁতার। এই যেন সেই নৃত্য যে আমার শরীর দোল দেয় করে কম্পন। মানিক বিলের কোল ঘেঁষাল পথের যেমন। মনে হয় জলডাঙ্গার মানুষ নয় এরা কোনো, রূপকথার সব রাজকুমার। হাতির সুর ধরে তার পিঠে চেপে মেঘের রাজ্যে যুদ্ধ করে এরা রাক্ষসের বিরুদ্ধে। তেমনি চোখ, তেমনি নাসিকা, তেমনি তেজি তাদের রূপের বাহার। এক একটা লম্ফ দেয় যেন পৌঁছে যাবে সাত আসমান পেরি অনন্ত শূন্যে। এমন কৌশল দেখে জীবনে প্রথম বোবা হই। আরো ছোট যখন, তখন সার্কাসের একজনকে দেখে মনে হয়েছিল খোদার পরে তার স্থান। জলডাঙ্গার যুবকেরা হয়ে যায় তার চেয়ে বড় বাহাদুর। সে থাকি অপলোক অনেকক্ষণ, চোখের পাতা পরে সম্বিত ফিরে পাই তখন, যখন খুব নিকটে জাদুকর চোখ রেখেছে আমার পানে। সে যেন ভিন মানুষ এক, অপর চেহারা, কাষ্ঠ খোদাই করা মূর্তি একখানা। মানিক বিলে যা দেখেছি মেলাম মনে না, তা চোখ পড়ে না, ঠোঁট নড়ে না, কেবল হাতে ধরা বাঁশের মাথায় চাকুবাদা লাঠি একখানা। ছোটবেলায় স্কুলে সিলেট ভেঙে মার সামনে দাঁড়িয়েছিলাম যখন, তখন এমন একবার হয়েছিল। কি কারণ বুঝি না, চোখ থেকে জল গড়ায়, 1 ফোঁটা 2 ফোঁটা, তার বেশি নয়। বুঝে ফেলিয়ে কান্না নয়, ভয় নয়, নয় লজ্জা। এই জল 14 বছরের সাদা ধবধবে জমিনের আবাদ করা জল। কি চাই কন্যা তোমার? যুদ্ধ চলেছে সমানে, তারই জন্যে আমরা সকলে। যুদ্ধ? যুদ্ধ কেন? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। কি কাম তোমার এই জমিনে? যা যাও, ফিরে যাও ঘরে। এই যেন জাদুকর নয় কোনো, বিদ্যালয়ের পাটি কোন স্যার। যোগ বিয়োগ গুণ ভাগ 3 4 5 6। জাদুকর কথা কয় সেই ভাষায়, অচেনা লাগবার কথা লাগে না, মনে হয় অনেক চেনা। যে মাটির চির মমতায় আমার রঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা। যে মাটির চির, মায়ের চিরচেনা গাল ভৎসনা অপমান। আজ কিন্তু জল আসে না চোখে, চোখের জল চোখেই থাকে। সারা দিন রাত কাটে আমার নানান চলে, নাকি চলো না বুঝি না। অপেক্ষা কেবল পরদিন সকালে সড়ক ডিঙে সেই শালিখাটা মাঠ, ইলেক ঝিলিক নানান বরণ স্বপ্নের মধ্যে। পরদিন সকাল সড়কে ঢালবে সেই মাঠ। দুটো দল পাশাপাশি, ছেলের দলের বেড়েছে মাথা, মেয়ের দলের জমা 6-7। জলডাঙ্গার আয়সাবু, মনিরামপুরের বকুল, বাসন্তী, আমার সে 2 ক্লাস উপরে পড়া, বন্দুকের মতো তাক করে ধরে এক একখানা লাঠি। হাত চলে পা চলে দমে দমে অন্য ছন্দে, যেমন দেখেছিল বড় পর্দায় বায়োস্কোপে। ওরা তাকায় আমার পানে, কিন্তু দেখে না মরে। একজন মন্ত্র বলে বশ করে নিয়ে যায় 60 ধরা লাইনের পেছনে। দাঁড়ায় আমি বন্দুকবিহীন দেহখানি মোর, নাচে দমে দমে ছন্দে ছন্দে। যে পাশটায় বন্দুক থাকবার কথা সেই পাশে এসে দাঁড়ায় জাদুকর। আজ ভয় নয় কোনো, চোখে চোখ পড়ে তার আমার। বয়স কত কন্যা তোমার? কবে কোন কালে ঘুমানোর সময় মা মোর কানে কানে পয়েছিল। কেউ বয়স জিগেলে কবি নে কিন্তু,
এই যে সরম, জাদুকর সেই সরম ঢেলে দেয় সর্বঙ্গ জুড়ে। এই যুদ্ধের মাঠ পাত্রী দেখার বৈঠক নয়। কথা কও, কথা কও কন্যা, তবেই না হবে বিচার। কে যাবে যুদ্ধের মাঠে, কে রবে ঘরে? যুদ্ধের মাঠ বোঝো, সে একখানা লাল জমিন। সাদা ধবধবে ফরাসের উপর এক এক ফোঁটা রক্ত, মানুষের রক্ত, ভগ্নীর রক্ত, জননীর রক্ত। ধীরে ধীরে সাদা ফরাস হয়ে যায় লাল জমিন। এ লাল ঝড়ের আগে লাখ লাখ নয়, নয় কৃষ্ণচূড়ার লাল, নয় কো লাল শাড়ি গাঢ় আসো। এ অন্য লাল, যাদাই মুক্তি, যাদাই স্বাধীনতা। মুক্তি, স্বাধীনতা আজ প্রথম শুনলাম, নাকি শুনেছি আগে? কত শীতের রাতের কথা মনে পড়ে। লেপ কাঁথায় মুড়ি দিয়ে বাবা মায়ের বিছানায় যখন ঘুম ভেঙে যেত মধ্যরাতে, লেপ থেকে মাথা বের করে দেখি বাবা মায়ের খুব কাছে বসে কথা কয়। ঘরময় তখন কেরোসিনের আলো স্বর্গের সুবাস ছড়ায়। বাবা কয়, কয়ে যায়, কত না তার ভঙ্গি। মা বোঝে কি বোঝে না, মাথা নাড়ে পরপর। শুনেছি বটে, তবে বুঝি নাই সেই কথার আগা মাথা। কেবল দুই খান কথা মস্তকে আর মনে বসে রয়। নরে না, সরে না, কেবলই উকি দেয় মুক্তি, স্বাধীনতা। ফিরে যাও ঘরে, যুদ্ধের মাঠে এসো 1 বছর পরে। কেন 1 বছর পরে? কেন 1 বছর পরে যুদ্ধে যাবার জন্য শিয়ানা হবে তুমি কন্যা। যুদ্ধের কোনো বয়স নাই। আছে আছে, তাও আছে, সেও বুঝিবে তুমি বছর খানেক পরে। মুসাফির যেমন ভিক্ষা বিনে ফিরে আসে গেরস্থের বাড়ি থেকে, তেমনি শালিখাটা মাঠ থেকে ফিরে আসেনি জানি না। মা তখন ঢেকি ঘরে আউশ স্থানে পার দেয়। কি হয়েছে মা তোমার? মাগো, যুদ্ধে যাবো। যেমন গেছে বাবজান সড়কের পারে ওই মাঠে, তারা যুদ্ধের মাতম করে। যাবো মা, কেবল কও তারে, ওই জাদুকর রে, বয়স হয়েছে 15 আমার। একে নির্যাতন আমার উপরে, তোর বাপ নিরুদ্দেশ দিন কয় হয়। যুদ্ধে গেছেন তিনি, খাদ্য নাই, অস্ত্র নাই, কেবল লাল সবুজ নিশানা খান। জানি মা জানি, ওই নিশানের নাম মুক্তি, নাম তার স্বাধীনতা। হয় রে মা, এই কথা খান কয় তোর বাপজান বছর কয় হ। তুই তারই কন্যা, একই বলি, একই বচন। মা তার কপাল খানা আমার কপালে ঠেকায়। মায়ের চোখের জল নানা পথ বেয়ে বেয়ে আমার জিহ্বা এসে পৌঁছে। বুঝে ফেলি যুদ্ধের জমি লাল হলেও সত্তর নোনা। পরদিন মামার হাত ধরে নিয়ে যায় মাঠে। আজ যেন এক উৎসব লেগেছে সেখানে। নানান বয়স, নানান মানুষ, নারী পুরুষ। আজ বাঁশের লাঠির সাথে সত্য বন্দুক দেখি কয়খানা। খুব নিকট থেকে দেখি তারে, বড় লোভ হয় হাত দিয়ে শুয়ে দেখবা। না, নিজের জন্য নয় গো, বাপজানের জন্য একখানা বন্দুকের স্বাদ জাগে মনে। জলডাঙ্গার আয়সাবু আমার মাথা থেকে পা পর্যন্ত মেপে নেয়। 1, 2, 3, 3.5, একবার নয় 3 বার। তারপর ঘুরে দাঁড়ায় মার পানে। আয়সাবু চোখে তখন আমার বয়সের জিজ্ঞাসা। তোতা পাখির মতো যা শিখিয়েছি মারে গেল রাত। মা সব ভুলে গিয়ে সত্য বয়সটা কয়ে দেয়। মা
একজন লাইন থেকে টেনে বের করে দেয় সামান্য দূরে। মায়ের আসল খানা ছাড়ি না আমি। ট্রেনিং মাঠের পাশে গোল্লা শুট খেলা চলে, মা সেই সীমানায় নিয়ে ছেড়ে দেয় আমার। খেলবে, তবে অঙ্গে যেন মাটি না লাগে। হায় রে 14 বছরের কন্যা, তোমার ঠাঁই হয় না গোল্লা ছুটে, তোমার ঠাঁই হয় না যুদ্ধের মাঠে। তবে লাইনে নয়, সীমানার বাইরে দাঁড়িয়ে আমি শিখে ফেলি কিছু। লেফট রাইট লেফট, লেফট রাইট লেফট, লেফট রাইট লেফট, ফায়ার। আরো একখানা মন্ত্র, জয় বাংলা। সেইখানে মনে হয় সেই রাত, অন্ধকারে মাদুরে বসে বাবা মার কানে কানে কয়, জয় বাংলা। গও গও কন্যার মা, জয় বাংলা। মা ছোট না রে, ধনী নেই কোনো, ছোট ছোট জয় বাংলা। শুনি নে আমি, জয়। আজ এত জোরে নয়, সামনেই সময়। তোর বাবার নিঃশ্বাস সেই জয় বাংলায় কয়, সেই মন্ত্র আজ আকাশ হয়েছে। জয় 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 বাংলা, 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 জয় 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 বাংলা। বাংলা জয়ের শব্দ ওড়ে, দেখো ওড়ে ওই আকাশে জুড়ে। বিশ্বাস জয় জয় বাংলা, বিশ্বাস জয় জয় বাংলা। বাংলা জয়ের শব্দ ওড়ে, দেখো ওড়ে ওই আকাশে জুড়ে। বিশ্বাস জয় জয় বাংলা, বিশ্বাস জয় জয় বাংলা। লক্ষ প্রাণে স্বাধীনতা, দেখো মুক্তি কত দূরে। বিশ্বাসে জয় জয় বাংলা, বিশ্বাসে জয় জয় বাংলা, জয় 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 বাংলা। সন্ধ্যা নামেছে তখন, সত্য বন্ধুগুলো জড়ো হয় এক পাশে, জড়ো হয় বাঁশের লাঠি, জড়ো হয় যুবক যুবতী। আমি কেবল একলা আরের উপরে দাঁড়িয়ে থাকি। আমি আমারে দেখি না তখন, দেখি লাঠি, বন্দুক, আয়সাবুর কপাল, সব জায়গায় সূর্যের শেষ যৌবনের উজ্জ্বল আভা, নতুন সূর্যের জন্মরেখা। এবার তো মাঠ থেকে ফেরার পালা, সূর্য চলে গেছে অন্য গোলার্ধে। মাঠের মানুষগুলোর ছায়া মনে হয় 2 জনার ছায়া, 3 জনার ছায়া, 4 জনার ছায়া। আমি কেবল একটা কায়া, 2 পা এগিয়ে সড়কে ঢাল ধরেছি যখন তখন। কেমন একটা গরম হাওয়া আমার কাঁধে ঝাপটা মারে, একটা ঠান্ডা সাপ জড়াই যায় খোপার চারদিক। না, ভয় পাইনি, চমকে উঠেছি, জেনে ফেলেছি এই জাদুকর পেছন থেকে ডাকে, সম্মুখে আসে না। কন্যা, যুদ্ধের মাঠে যাবে না যারা, তাদেরও কাম আছে যুদ্ধে। আর কি কাম যুদ্ধে? যুদ্ধে যাবো অথচ যুদ্ধ করব না। বাপজান গেছে যুদ্ধে, তার সাথে দেখা হবে সেই মাঠে। 14 বছরের সাদা ধবধবে জমিন তোমার, যুদ্ধের হিসাব তুমি বোঝো না কন্যা। এ কেবল যোগ বিয়োগ গুণ ভাগ নয়, অঙ্কের বাইরে অঙ্ক, জীবন সারিয়ে আরেক জীবন। কত কাম সেখানে, তুমি যাবে সেই কামে। যুদ্ধের মাঠ থেকে শত্রু মেরে নিজেও রক্তে ভাসতে ভাসতে যখন তোমার ক্যাম্পে পৌঁছবো, গরম শেক, জলপট্টি, মাথায় পানি, খাদ্য পথ্য ঔষধ দিয়ে আবার আমার কাঁধে বন্দুক নেবার শরীরটা ফেরত দেবে তুমি। কি ভালো লাগে না এই কাম? কে কয় লাগে না? লাগে লাগে লাগে, খুব লাগে। যাবো আমি সেই কামে। এই যুদ্ধে কি আমাকে রক্ত যাবে? হয় যাবে। কত রক্ত সে তো ঈশ্বর জানেন কন্যা। তবে যে অনেক মানুষ লাগে, অনেক জননী, অনেক ভগ্নী, এত রক্ত আছে আছে, সব আছে তৈয়ার। কেবল তুমি নিজেরে করো তৈয়ার।
এই গ্রাম থেকে যারা কয় মানুষ যারা যুদ্ধে যাবে তারা জড়ো হবে আজ মধ্যরাতে নদীর ঘাটে। যদি মন চায়, মায়ের অনুমতি মেলে, তবে আসিও ঘাটে। যুদ্ধে যাবার জন্য তৈয়ার হয়ে কে কে যাবে? যাবে কি বাবলা, আনন্দ, বাসন্তী? কেবল তোমার কথাই তুমি জানবে, বাকি সব মধ্যরাতে নদীর ঘাটে একদম চুপ। এই কথা জানবে না তোমার পায়ের নিচের দুব্বা ঘাস, জানবে না তোমার হাতের ডানে ওই সাতিন ঘাস। এ হলো যুদ্ধে যাবার নেমন্তন্ন। জানবে তুমি, জানবো আমি, বাস। অন্ধকারে মিলায় জাদুকর, কানের নিকট থেকে গরম হাওয়াটা শূন্যে হারায়, দেহ কাঁপে থরথর, অজানা নেশায় মুদে আসে চোখ, মনে হয় এক্ষুনি ছুটে যায় নদীর ঘাটে, দাঁড়ায় যুদ্ধের সারিতে সামনে অথবা পেছনে। নিশ্চয়ই খুঁজে পাবো বাপসান রে। পিন্নার সব থেকে 3টা খ্যাকশিয়ার ছুটে যায় 3 দিক, যুদ্ধের নেশায় আমিও তখন দিক বিদিক। ঘরে ফিরে মার সাথে কথা হয় টুকটাক। মা খেতে দেয় তপসি মাছের ঝোল, সজিনা ফুল পাটায় বেটে ভর্তা, 2 নলা ভাত পানি দিয়ে গিলে খাই। তারপর বিছানায় শুয়ে অপার অপেক্ষা। এক একটা মুহূর্ত মনে হয় এক একটা বছর। আসে না মধ্যরাতের প্রহর, মাদুর বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ে মা, বুঝি না কারণ। এক সময় কেরোসিনের আলোটা নিভে যায়, বেড়ে যায় জোনাকির চলন্ত আলো। মুহূর্তে বুঝে ফেলি মার নিদ্রা